আসসালামু আলাইকুম। আপনারা অনেকে হয়তো জানেন না নয়নতারা গাছেও মাল্টিগ্রাফট করা যায়। তো গত বছর আমি নয়নতারা গাছে মাল্টিগ্রাফট করছিলাম। আল্লাহর রহমতে আমার সবকটা গ্রাফটিং টিকে গেছে। সবগুলোতেই দারুণ ফুল দিচ্ছে। দেশি ভ্যারাইটির উপরে আমি হাইব্রিড ভ্যারাইটিগুলো গ্রাফট করছি। এটার আরেকটা সুবিধা হলো হাইব্রিড নয়নতারা অনেক সময় গোড়াটা বৃষ্টির পানিতে পচে যায়, কিন্তু দেশি নয়নতারার তেমন কোনো সমস্যা